হ্যালো ভিউয়ার্স, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার চোর ধরা মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনারা আপনাদের বাসা, বাড়ি, অফিস, ফ্যাক্টরি, গোডাউন এবং খামার বিভিন্ন জায়গায় আপনারা আমাদের এই সব সিকিউরিটি অ্যালার্ম সিস্টেমটি সেট আপ করতে পারেন। এটা সেট আপ করলে আপনারা নিশ্চিন্তে চোর ধরতে পারবেন। চোর পালালে বুদ্ধি বাড়ে কথায় আছে, তার আগে থেকেই আপনারা সতর্ক হন, তাহলে নিশ্চিন্ত থাকতে পারেন। আপনারা আপনাদের যে কোনো জায়গা, অফিস, বাসা, ফ্যাক্টরি, যে কোনো জায়গা হতে পারে, সে জায়গা নিরাপদে থাকবে। কোনো ধরনের চুরি করতে পারবে না। চুরি করতে গেলেই বা চোর আসলেই সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে কল চলে আসবে। তো প্রথমে আমরা আনবক্সিং করছি প্রোডাক্টটি। প্রথমে আমরা একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, যেটা আমরা পড়ে দেখতে পারি। এটার মধ্যে অনেক ধরনের ইনস্ট্রাকশন দেওয়া আছে, আমরা এটা রাখলাম। এরপরে পাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন দুটা রিমোটের মাধ্যমে লক আনলক করতে পারবো। আমরা রিমোটগুলো রাখতেছি, যে দুটো রিমোট আপনারা দেখতে পাচ্ছেন। এবং তারপরে পাবো আমরা আমাদের যে সব সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম সেটা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো হোম অ্যান্ড শপ সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম। এটার মধ্যে সিম ইনসার্ট করতে হবে। সিম ইনসার্ট করলে আপনার মোবাইলে কল চলে আসবে। এবং এটার সাথে আছে একটি স্পিকার, যেটার মাধ্যমে অনেক জোরে সাইরেন বাজবে। একটা অ্যাডাপ্টার থাকবে আপনাদের জন্য, যেটা দিয়ে আপনারা আমাদের এই হোম অ্যান্ড শপ সিকিউরিটি অ্যালার্ম সিস্টেমটি চার্জ দিতে পারবেন। এটা অবশ্যই পাওয়ার দিয়ে রাখলেও চলবে, সমস্যা নাই, আপনারা পাওয়ার দিয়ে রাখতে পারেন সবসময়। তারপরেও আমাদের এই ডিভাইসের মধ্যে ব্যাটারি সিস্টেম আছে, অতএব আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন 2-2.5 ঘন্টা আপনাদের এই ডিভাইসটি ব্যাটারি সাপোর্ট দিবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ডোর সেন্সর। এই ডোর সেন্সরটি যদি আপনারা দরজাতে লাগান, তো দরজা লাগানোর পরে যদি দরজা খুলে কেউ এরকম ডিটাচ হয়, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে কল চলে আসবে এবং এই অ্যালার্ম বেজে উঠবে। আরেকটা আছে আমাদের মেন সেন্সর। এই সেন্সরটা যদি অন করে রাখি, তাহলে এই সেন্সরের সামনে যদি কেউ চলাফেরা করে, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে কল চলে আসবে এবং জোরে অ্যালার্ম বাজবে। এটা সেট আপ করার জন্য ক্লিপ আছে, যেটা দিয়ে আমরা সেট আপ করে ফেলতে পারি। যে কোনো জায়গায় এটা দেয়ালে ফিটিং করা যাবে। এখন আমরা দেখব প্রোডাক্টগুলো কীভাবে কাজ করে। তো প্রথমে আমরা সেন্সরটি অন করে নিচ্ছি। দেখুন, সেন্সরটি অন করলাম এবং আমাদের যে হোম সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম, এটাও আমরা অন করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ডিভাইসটি অন হলো। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ডোর সেন্সর। ডোর সেন্সরটা আমরা এখানে রাখলাম। এবার আমরা সিমটা ইনসার্ট করতেছি। দেখুন, এই সিমটা আমরা ইনসার্ট করতেছি। এটার মধ্যে সিম ইনসার্ট করার একটা অপশন আছে, জানেন আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। এই যেখানে সিম ইনসার্ট করলাম। সিম ইনসার্ট করা হয়ে গেল। এবার ডিভাইসটা আবার অন করতেছি। ভিউয়ার্স, এখন আমরা দেখব কিভাবে এটা কাজ করে। তো প্রথমে আমরা দেখি অ্যালার্ম সিস্টেমটা কিভাবে বাজে, সেটা আগে দেখি। আমরা এটা আগে অফ করে রাখছি। দেখুন, আমাদের কাছে রিমোট আছে, আমরা রিমোট দিয়ে অন অফ করতে পারি। লক করে রাখি আগে, যে লক করলাম। এটা পরে যদি আমরা মনে করেন দরজাটা খোলা হয়েছে, হ্যাঁ, দরজা যদি কোনো চোরে যদি দরজা খুলে, সঙ্গে সঙ্গে অ্যালার্ম বেজে উঠবে। দেখুন, এভাবে অ্যালার্ম বেজে উঠবে। এটা আমি যখনই ডিটাচ করলাম, সঙ্গে সঙ্গে অ্যালার্ম বেজে উঠলো। এবার দেখাবো আমরা কীভাবে মোবাইলে কল আসে। এগুলো সব একসাথে অ্যাক্টিভ করে রাখা যাবে। এটাও অ্যাক্টিভ থাকবে, এই সেন্সরটিও অ্যাক্টিভ থাকলে আপনার মোবাইলেও কল আসবে এবং আমাদের যে অ্যালার্ম সিস্টেম যে স্পিকার আছে, এই স্পিকারেও সঙ্গে সঙ্গে কল চলে আসবে। তো এখন সুবিধার্থে আমরা একটার পর একটা দেখাচ্ছি। এবার দেখুন, আমরা সেন্সরটি অন করলাম।
লক করে দিলাম। লক করে দিলাম। এবার দেখুন মোবাইল কল চলে আসবে। এই যে মোবাইলে কল চলে আসছে। এখন আমরা অফ করে দিলাম। এই যে এভাবে অফ করে দিলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন প্রোডাক্টটি কীভাবে কাজ করে। তো ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং অর্ডার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করলে আমরা ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি দিব এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই হোম অ্যান্ড শপ সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম অথবা চোর ধরা মেশিন বলতে পারেন, এটা আমরা পাঠাই দিব। ধন্যবাদ।